এই অবস্থা গুয়ার বিল দেখা আমরা যাস নাই ফিল্ডার মিল্ডারের কি অবস্থা রে গাড়ি কার বটল বুড়া কাট কর এই অবস্থা কি পরিষ্কার করছে কোন দিন রে আবহরা ভাই জোরে কথা কম মেমো করছে বসা দে এই শালা কোনদিন কি কার্বোরেটর কি ওয়াশ করছে ওয়াশ কি করছে কোনদিন নলে কার রে কোনদিন ওয়াশ করি নাই তো ওয়াশ প্রথম করতেছি তাও লাইট গুনা না গাইছে কি এফ জেড এর লাইট এই যে লাইট গুনা ভিডিও বানাই তাও লাইট না গাইছে কি এফ জেড এর টা